আসসালামু আলাইকুম গাইস, আমি আপনাদের আজকে ইজি বাইক সম্পর্কে কিছু টিপস দিব। টিপসগুলো আপনাদের প্রায় মাঝে মধ্যে যে ইজি বাইকের ডিস্টার্বগুলো দেয়, তো ওগুলো কীভাবে ঠিক করতে পারবেন আপনারা রাস্তায়, আর কী কারণে ডিস্টার্বগুলো দেয়, তো সেগুলো আজকে আপনাদের বলবো এবং কি দেখাবো। তো প্রথমত যেটা হয় আমাদের ইজি বাইকের প্রায় মনে করেন রাস্তা চলতে চলতে হঠাৎ করে পিক আপ নিচ্ছে না, তারপরে ব্যাটারি মিটারের লাইন আসতেছে না। তো এইসব হয় মূলত ওয়ারিংয়ের কারণে। তো ওয়ারিংয়ের কিছু কিছু কারণ আছে, যেই কারণের কারণে আপনার এই ডিস্টার্বগুলো হতে পারে। আমি এটা আপনাদের এখন দেখাচ্ছি। তো এখানে দেখা যাইতেছে আপনার কন্ট্রোলার তার এবং কি যে মোটর এটা। তো আপনার যদি ওয়ারিংয়ের কোনো প্রবলেম হয়, তো এখান থেকে হওয়ার সম্ভাবনা বেশি। তো আপনি মনে করেন গাড়ি চালাচ্ছেন, চালানোর পরে রানিং অবস্থা আপনার গাড়িটা চলতেছে না এবং কি মিটার আসতেছে, তাহলে আপনার বুঝতে হবে যে আপনার প্রথমত বুঝতে হবে আপনার মোটর বা কন্ট্রোলারের প্রবলেম আছে। তো আপনার সবার আগে চেক করার সিস্টেমটা হলো কন্ট্রোলারটা আপনি চেক করেন। তো কন্ট্রোলারটা চেক করতে হলে আপনার এখানে কন্ট্রোলার পাওয়ার আছে, আমি আপনাদের দেখাচ্ছি। এই যে পাওয়ারটা, এই পাওয়ারটা আপনারা খুলবেন। এখান থেকে খোলার পরে তো পাওয়ারটা খুলবেন, খোলার পরে দেখবেন এখানে একটা ফিউজ আছে। তো ফিউজটাকে আপনারা আগে চেক করবেন যে ফিউজটা কেটে গেছে কি ভালো আছে। তো এখানে দেখা যাচ্ছে ফিউজটা ভালো আছে, আপনারা দেখতে পাচ্ছেন কিনা বুঝতে পারতেছি না। তো এখানে আমি দেখতে পাচ্ছি ফিউজটা খুব ভালো আছে। ফিউজের ভিতরে যে তারটা থাকে সেটাই মূলত কেটে যায়, এই কারণেই আপনার লাইনটা পায় না। তো আপনারা যদি এইটা দেখার পরে যদি কেটে যায় তাহলে তো অবশ্যই লাইন নাই এবং কি চলবে না, মিটারে বাতি আসবে কিন্তু চলবে না। তো গাইস, আপনার যদি এটা ঠিক থাকে তাহলে তো আপনি রোগটা ধরতেই পারছেন। তো এটা যদি না কাজ করে তাহলে আপনার পরবর্তী করতে হবে এখান থেকে এটা ছুটে ফেলে এই যে পাওয়ার প্লাসের তারটা আছে, যেটা দিয়ে আপনারা চার্জিং দেন আউটপুট, ওইটা ডাইরেক্টলি ধরলে পিক আপ দিলে আপনি যদি লাইন থাকে তাহলে আপনি বুঝতে হবে এটা ওয়ারিংয়ের প্রবলেম আছে। তো ওয়ারিংয়ের প্রবলেম থাকলে তো আপনি বুঝতেই পারবেন যে আপনার ওয়ারিংটা করতে হবে। তো তাতেও যদি কাজ না হয় তাহলে আপনার দ্বিতীয়ত করতে হবে আপনার কন্ট্রোলারটা চেক করতে হবে। তো কন্ট্রোলার চেক করার জন্য 2-3টা অপশন আছে। প্রথমত আপনার গাড়ির টা পিক আপ ছাড়াই ঠেলে দেখতে হবে। যদি আপনি ঠেলে দেখেন যে কন্ট্রোলারটা জাম আছে তাহলে আপনার বুঝতে হবে, সরি, গাড়িটা জ্যাম আছে, ফ্রি যাচ্ছে না, তাহলে আপনার বুঝতে হবে আপনার কন্ট্রোলারটা গেছে, নষ্ট হয়ে গেছে। আর যদি আপনি দেখেন যে না ফ্রি আছে, তাহলে অবশ্যই আপনার কন্ট্রোলার ভালো আছে, ওয়ারিংয়ের প্রবলেম। তো বেশিরভাগ সমস্যা কন্ট্রোলার আর ওয়ারিংয়ের এইটাই হয়। আর পরে যে সমস্যা হয় এটা হলো ওয়ারিংয়ের। তো আরও কয়েক সময় দেখা যায় আপনাদের যে মিটারটা আমি দেখাচ্ছি, আমাদের যে ইজি বাইকের মিটারটা, তো এখানে চাবি দিলে আপনার এই যে মিটারটা আসতেছে। তো অনেক সময় রানিং অবস্থায় দেখা যায় আমাদের মিটারটা আসতেছে না বা এসে চলে যাচ্ছে, এরকম যদি হয় তাহলে আপনার ভাবতে হবে যে আপনার ব্যাটারির যে তার বা ক্লিপ, তো এখানে আমি দেখাচ্ছি, এই যে আপনারা দেখতে পাচ্ছেন এই যে ব্যাটারির তার বা ক্লিপ, এগুলো লুজ থাকতে পারে। তো আপনারা কি করবেন, একটু টেনে দেখবেন যেটা লুজ আছে কিনা। তো এটা লুজ থাকলে অবশ্যই এই প্রবলেমটা দিবে। তো আপনি এই ক্লিপটা লাগাইলে ঠিক হয়ে যাবে। তো গাইস, আরেকটা প্রবলেম আছে, আমাদের ইজি বাইক অনেক সময় চলার পথে মাঝে মধ্যে হঠাৎ করে পিক আপ ছেড়ে দেয় বা রানিং উঠাতে গেলে ঘের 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 আওয়াজ আসে। তো এইসব হয় আপনার যেই মোটরের যেই তারটা আছে, এখানে আমি দেখাচ্ছি, এই যে মোটরের 3টা তার আছে এখানে, 1টা 2টা 3টা। তো আপনি দেখতে পাচ্ছেন এইগুলো অবশ্যই এখনই অবস্থা বেশি একটা ভালো না, ক্যাবেল উপরে প্রায় ছুলে গেছে বা পুড়ে গেছে। তো এই সব কারণে এই সমস্যাটা হয়। আপনারা যদি ভালো করে
কানেক্টরের ভিতরে ক্লিপটা লাগানোর পরে আপনার এই জিনিসটা খুবই ভালো সার্ভিস দিবে, দেখবেন আপনার এই সমস্যাটা কমে যাবে। তো এই সমস্যা আরেকটা কারণও দিতে পারে, এটা হলো আপনার ব্যাটারি প্রবলেম। আপনার ব্যাটারিতে যদি আপনার এখানে দেখতে পাচ্ছেন 1টা 2টা 3টা 4টা 5টা 6টা সেল আছে, এই সেলগুলো অনেক সময় ডিস্টার্ব থাকে। তো সেলগুলো ডিস্টার্ব থাকে মানে আমি আপনাদের দেখাচ্ছি। তো সেলগুলোর ভিতরে আপনার অনেকটি প্লেট থাকে, আমি আপনাকে ঠিক দেখাতে পারবো কিনা বলতে পারি না। যাই হোক, আপনাদের যাদের ইজি বাইক আছে তো তারা অবশ্যই বুঝবেন, এই সেলগুলোর ভিতরে যে প্লেটগুলো থাকে এগুলো অনেক সময় ডিসকানেক্ট হয়ে যায়, একটার সাথে একটা পার্ট থাকে ওইটা ডিসকানেক্ট হয়ে যায়। ডিসকানেক্ট বা আপনার সেল একটা নষ্ট থাকলে আপনি পিক আপ দিলে মাঝে মধ্যে দেখবেন রানিং কম বা আপনার পিক আপ ছেড়ে দিচ্ছে, এই প্রবলেমগুলো হয়। আবার অনেক সময় দেখা যায় আপনার 4টা ব্যাটারি ভালো, একটা ব্যাটারি ডিস্টার্ব আছে, তো সেই সময় আপনার এই প্রবলেমগুলো হয়। তো আমরা এইসব ওয়ারিংয়ের ছোটো ছোটো প্রবলেমের কারণেই রাস্তা অনেক সময় বসে থাকি, গাড়ি ডিস্টার্বের কারণে। এগুলো যদি আপনাদের জানা থাকে তো অনেকটা হেল্প হওয়ার সম্ভাবনা আপনাদের থাকে। তো আমি আপনাদের অবশ্যই একটা কথা বলবো, আপনারা যে সময় গাড়ি চালাবেন বা ক্লিপ লাগাবেন ব্যাটারির মোটরের, তো খুবই ভালো সূক্ষ্মভাবে লাগাবেন, তাহলে আপনার জিনিসটার সার্ভিসটা ভালো পাবেন। আর অন্ততপক্ষে মাসে একবার আপনার এই জিনিসগুলো ঠিকঠাকভাবে চেক করতে হবে। আর সব সময় চেষ্টা করবেন যে এই ব্যাটারি এখানে একটা আছে, আমি আরও আছে 4টা, সেটাও আমি এখন দেখাচ্ছি আপনাদের। এখানে দেখতে পাচ্ছেন 4টা ব্যাটারি আছে। তো আমি এর আগেও একটা ভিডিওতে আপনাদের বলছিলাম এই ব্যাটারি সম্পর্কে, তো আমি আজকে আপনাদের আবার একটু বলি। আমাদের যে ব্যাটারিগুলা, এই ব্যাটারিগুলোর ভিতরে যেই ক্লিপ বা নাট থাকে, তো আমরা অনেক সময় সাধারণভাবে লাগাই। তো লাগানোর সময় আপনাদের সব সময় বুঝতে হবে যে আমি এইটা যদি লাগানোর পরে এসিড যে জিনিসটা ব্যাটারির ভিতরে যে পানিটা থাকে ওই পানিটা এটার ভিতরে লাগে। তো লাগলে আপনার এই জিনিসটা আস্তে আস্তে কার্বন জমে যায়। তো কার্বন জমে যদি যায় তাহলে আপনাদের সবসময় খেয়াল রাখতে হবে যে কার্বনটা আমার দূর করে রাখতে হবে, যে দূর করে না রাখলে আপনাদের ব্যাটারির এই লুজ কালেকশন বা তারের গোড়া শর্ট ফায়ার এগুলো সম্ভাবনা বেশি। তো দূর রাখার জন্য আমি আরেকটা ভিডিও দেবো আপনাদের, যে অবশ্য আমার এটার একটা ভিডিও আছে, ভিডিওটা অতটা ভালো হয়নি, তো আপনারা দেখবেন, আমার লিঙ্কে অবশ্যই পেয়ে যাবেন। তো আশা করি এইসব টিপসে আপনাদের অনেকটা কাজে লাগবে।